হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আমি আবার চলে এসেছি আপনাদের কাছে আমার বাজিস প্যারটের নতুন আপডেট দিতে। আপনাদের আগে আমি দেখেছিলাম আমার বাজিস প্যারটগুলো কিন্তু দুটো ডিম দিয়েছিল। এখন আমার বাজিস প্যারট টোটাল 4টে ডিম দিয়েছে। আর ফিমেল বার্ডটা দেখুন, সেই ডিমগুলোতেই তা দিচ্ছে। এখন সর্বক্ষণ কিন্তু ফিমেল বার্ডটা হাঁড়ির ভেতরেই থাকে, হাঁড়ি থেকে বাইরে বেরোয়, শুধু খাবার টাইমে একটু বেরোয় আর সর্বক্ষণই থাকে। ম্যাক্সিমাম টাইমটাই কিন্তু হাঁড়ির ভেতরেই কাটায়, কারণ ডিমগুলোতে তা দিচ্ছে বলে। টোটাল 4টে ডিম দিয়েছে, আর হয়তো ডিম দেবে না, কারণ আমি হাঁড়িটা খুবই ছোটো মেরেছিলাম, তার জন্য হয়তো আর দিল না। ম্যাক্সিমাম 6টা ডিম দেয়, কিন্তু আমার এই খাঁচায় কিন্তু 4টেই ডিম দিয়েছে। এবার ডিমগুলো ফোটার সময় হয়ে এসছে, 18 দিন প্রায় হয়ে গেছে। 20 দিনের মাথায় 21 দিনের মাথায় ডিম ফুটে বাচ্চা হয়। তাই বাচ্চা হলে অবশ্যই আপনাদের আপডেট আমি দেব। আর কোনো পাখি যদি ডিম দেয়, আপনারা অবশ্যই কিন্তু তাদের ক্যালসিয়াম কোর্স করাবেন, মানে ক্যালসিয়াম ব্লক, ক্যাটেল ফিশ বোনগুলো রাখবেন খাঁচায়, কারণ ওদের ক্যালসিয়ামের ঘাটতি হয়।